প্রতিদিনের হোক কিংবা দীর্ঘদিনের খাবার সংরক্ষণের জন্য ফ্রিজ সবচেয়ে সহজ এবং কার্যকর যন্ত্র, কিন্তু এই গরমে ফ্রিজের খাবার পচে যেতে দেখা যাচ্ছে। তাহলে যাদের ফ্রিজ নেই তারা কি করবেন? সঠিক উপায় গ্রহণ করলে ফ্রিজ ছাড়াই অন্তত 3 দিন নিশ্চিন্তে খাবার সংরক্ষণ করতে পারবেন। চলুন জেনে নিই আজকের খবরের এই ভিডিওতে ফ্রিজ ছাড়া খাবার সংরক্ষণের উপায়গুলো। মাছ-মাংস ফ্রিজ ছাড়া সংরক্ষণ করা যায় না, এটি একটি ভুল ধারণা। মাছ বা মাংসের পানি ঝরিয়ে চর্বি ফেলে রেখে দিলে 2 দিন ভালো থাকে। রোদে শুকিয়ে রাখলে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। এছাড়া তেলে ভেজে রেখে দিলে 1 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করা যায়। যে কোনো মাছ, সবজি পানিতে ভিজিয়ে রাখলে 2-3 দিন পর্যন্ত ভালো থাকবে। এছাড়া টুকরো করে হালকা রোদে শুকিয়েও 5 থেকে 7 দিন সবজি সংরক্ষণ করা যায়। মনে রাখতে হবে, খাবারে থাকা পানি দিয়ে খাবার ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়। ডিম খুব দ্রুত পচনশীল ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়। তাই ডিম সংরক্ষণের জন্য ভালো উপায় হল ডিম সিদ্ধ করে কিংবা ভেজে রাখা। এছাড়া পানিতে ডুবিয়ে রেখে দিলেও ডিম ভালো থাকবে। দুধ সংরক্ষণের একটি উপায় হল বারবার জাল দেয়া। একটি নির্দিষ্ট সময় পরপর, সাধারণত 8 ঘন্টা পরপর জাল দিতে হবে। দুধকে ছানা, পনির, মাখন বানিয়েও সংরক্ষণ করতে পারেন। রান্না তরকারি শেষ হয়ে গেলেও অল্প ভাত এবং রুটি বেঁচে যাবেই। ভাত সংরক্ষণের উপায় পানিতে ভিজিয়ে রাখা। একে পান্তা ভাত বলা হয়। একটি বক্স ভিনেগার দিয়ে মুছে তাতে রুটি রেখে ঢাকনা আটকে রাখতে হবে। এই পদ্ধতিতে রুটিতে ছত্রাক আক্রমণ করবে না। এভাবে ভাতরুটি 1 দিন সংরক্ষণ করা যাবে। যে কোনো রান্না তরকারি ফ্রিজ ছাড়া বেশিক্ষণ সংরক্ষণ করা যায় না। 1 দিন সর্বোচ্চ। এক্ষেত্রে রান্না তরকারি জাল দিয়ে গরম করে রেখে দিলে ভালো থাকবে।